আরে রাখো তোমার সারপ্রাইজ, এটা আমার সবথেকে বাজে বার্থডে। কেন, কি হয়েছে? আরে দেখো না, আসার সময় রিক্সা থেকে পরে ফোনটা ভেঙে গেছে। আরে ধুরো, মোবাইল ফিক্সআপ আছে না, আর এখন ঈদ উপলক্ষে মোবাইল ফিক্সআপে ফ্রি সার্ভিস দিচ্ছে। চল। দেশের সবচেয়ে জনপ্রিয় মোবাইল সার্ভিস সেন্টার মোবাইল ফিক্সআপ। ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি ফ্রি সার্ভিস। গ্রাহকদের সেবায় আমরা সর্বদা নিবেদিত প্রাণ। আমাদের দোকান নং 379 তৃতীয় তলা, 4 নং লিফটের ডান পাশে, মোতালিব প্লাজা, হাতিরপুর, পরিবাদ, ঢাকা।